প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আজকে সিঙ্গারে দেখাবো সকল মডেল ওভেনগুলি। যারা মনে করছেন শুধু খাবার গরমের জন্য নেবেন, অনেকে মনে করছে শুধু গ্রিল খাবার গরমের জন্য নেব, অনেকে মনে করছে যে কেক বিস্কিট করার জন্য নেব। এই তিন মডেলের আমি ওভেন নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে দেখাবো শুধু খাবার গরম করতে পারবেন এমন কিছু সব মডেল নিয়ে। দেখতে পাচ্ছেন 20 লিটার, এটা সাইজ হচ্ছে 20 লিটার। এটা 20 এসু, মডেল হচ্ছে 20 এসু, প্রাইস 10,090 টাকা। এখান থেকে 439 টাকা ক্যাশে ডিসকাউন্ট রয়েছে। এটা ভিতরে সাইজটা দেখুন, এটা 20 লিটার। 20 লিটারের মধ্যে আর একটা সাইজ রয়েছে, এটাও 20 লিটার। এটা মডেলটা হচ্ছে 720 এমএসও, প্রাইস 10,990। এখান থেকে 478 টাকা ডিসকাউন্ট রয়েছে। এরপর রয়েছে আপনার 23 লিটার, এটা 23 এমএসও, প্রাইসটা 11,390। এখান থেকে 495 টাকা ডিসকাউন্ট। এটা 23 এমএসও। এগুলোতে শুধু খাবার গরম আর পাশাপাশি মাখানো তরকারিগুলো করতে পারবেন। 23-এর পর রয়েছে আপনার 25 জিসিএইচ, এটা 25 লিটার, 25 জিসিএইচ। এটা 15,390, 2,000 টাকা রয়েছে ক্যাশ ডিসকাউন্ট, 13,390 টাকা পড়বে। 15,390 থেকে 2,000 টাকা বাদ, অর্থাৎ 13,390। কিস্তি নিলে 1,400 টাকা ডিসকাউন্ট রয়েছে, কিস্তি তো নেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 25 লিটার, 25 জিসিএইচ মডেল। 25-এর মধ্যে আরেকটা মডেল হচ্ছে 25 ইএমএসও, এটা প্রাইস হচ্ছে 13,490। এখান থেকে 587 টাকা ডিসকাউন্ট। এটার মডেলটা গেটআপটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা ভেতরে স্পেসটা দেখুন। এরপর রয়েছে 30 এএমএসও, এটা 30 লিটার, 13,990। এখান থেকে 608 টাকা ডিসকাউন্ট। এটা 30 লিটার, দেখতে পাচ্ছেন সাইজটা অনেক বড় আর ডিজাইনটা সুন্দর। এইসব গেল আপনারা এইগুলো ওভেন মডেলগুলো দেখালাম, এগুলোতে সবগুলি আপনারা খাবার শুধু গরম করতে পারবেন, আর ঝোল ছাড়া মাখানো তরকারিগুলো আপনি আবার চচ্চড়ি মাখানো তরকারি এগুলো দিলে করতে পারবেন। এরপর যেটাতে দেখাবো আপনাদের এই খাবার গরম মাখানোর তরকারি পাশাপাশি গ্রিল করতে পারবেন এমন দুইটা মডেল। দেখতে পাচ্ছেন, এটা হলো 35 লিটার, এটা মডেলটা হচ্ছে 35 জিসিবি এলপি। এটা নতুন এসেছে, প্রাইস হচ্ছে 17,990 টাকা। এটার 35 লিটার, পুরোটাই টাচ ডিসপ্লে রয়েছে। ভেতরে অংশটা দেখায়, অনেক বড় সাইজ। 35 লিটার, এটাতে খাবার গরম মাখানো তরকারি পাশাপাশি গ্রিলটা আপনার ভালোভাবে করতে পারবেন। এরপর রয়েছে 36 জিসি, এটা এলপি, এটা প্রায় 17,990। এখান থেকে 782 টাকা ডিসকাউন্ট। এটা তো আপনি গ্রিল করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, মাখানো তরকারিগুলোও করতে পারবেন। আর এগুলোতে বলে রাখি, এগুলোতে চাইলে কেক বিস্কিটও করতে পারেন, কিন্তু এগুলোতে পুরাপুরি কালার আসবে না কেকের, শুধু সিদ্ধ হবে এরকম হবে, কিন্তু কেক বিস্কিটটা ভালো হবে না। কেক বিস্কিটের জন্য আর একটা অপশান রয়েছে, এই যে দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো 30 লিটার, এগুলো কনভেকশন। এগুলোতে খাবার গরম পাশাপাশি মাখানো তরকারি, কেক বিস্কিট, পিৎজা, পুডিং সব কিছুই করতে পারবেন। এগুলো কেক বিস্কিটের জন্য পারফেক্ট। এটা প্রথমে দেখাবো 30 জিসিবি8 এলপি, এটা 22,490। এখান থেকে 3,000 টাকা ক্যাশে ডিসকাউন্ট, অর্থাৎ আপনার 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ওভেনটা অনেক সুন্দর, এটা কনভেকশন আপনার 30 লিটার, আর পুরোটাই ডার্ক টাচ ডিসপ্লে আপনি পাবেন। এরপর রয়েছে পরের মডেলটা হচ্ছে 30 জিসি 2N, এটাও এলপি। এটাতে আপনার বাটন রয়েছে, আর এটা প্রাইসটা হচ্ছে 22,990। এখান থেকে ক্যাশে 3,000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 19,990 টাকা। এটা অনেক সুন্দর, লুকিংটা অনেক সুন্দর। আপনারা এই দুটা মডেলটাতে আপনারা সব কিছুই করতে পারবেন, খাবার গরম, গ্রিল, পিৎজা, পুডিং, কেক, বিস্কিট সব কিছুই করতে পারবেন। তবে এটাতে আপনার একটা অপশান বেশি দেওয়া রয়েছে, শিক কাবাবের জন্য এক্সট্রা একটা শিক দেওয়া রয়েছে, আপনি শিক কাবাব করতে পারবেন B8-এ। এগুলো কনভেকশন, এই দুইটা মডেল 30 লিটার দুইটায়। আমাদের এই ওভেনগুলোতে 2 বছর পাবেন ওয়ারেন্টি, 5টা যা লাগবে কোম্পানি থেকে 2 বছর ফ্রি দিয়ে দিবে। সবগুলোতে পাবেন 2 বছর ওয়ারেন্টি। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।